Assalamu alaikum everyone. This is Unbox Freaker and welcome to yet another brand new video. Webfan brand আপনাদের Unbox Freaker এর কাছে পাঠিয়েছে রিভিউ করার জন্য তাদের Webfan Flex U এই neckband ইয়ারফোনটি। Thank you so much Webfan for sending this unit to us for the review and don't worry guys আমি আমার প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওতেও একদম আমার honest opinion থাকবে এটা সম্পর্কে। এইটা পারচেজ লিংক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন so make sure to check this out. So without any further ado let's begin the show. So this is our package of Webfan Flex U. প্যাকেজিং নিয়ে বলতে গেলে ইটস প্রিটি সিম্পল, সুন্দর করে ফ্রন্টে ইউ লেখা আছে অ্যান্ড ব্যাক সাইডে বেশ কিছু স্পেসিফিকেশন। প্যাকেজটি ওপেন করার পরে ফার্স্টে আমরা পাচ্ছি আমাদের Webfan Flex U ইয়ারফোনটির নিচের কম্পার্টমেন্টে পাচ্ছি কিছু অ্যাসেসরিজ। ফার্স্টে থাকছে ফিউ ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস, মাইক্রো ইউএসবি চার্জিং কেবল অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট ইউজার ম্যানুয়াল। Webfan Flex U ইয়ারশেলটি হচ্ছে ফুললি প্লাস্টিক মেড, গুড কোয়ালিটির প্লাস্টিকই ইউজ করা হয়েছে, বাট আই পার্সোনালি থিঙ্ক ফুল ব্ল্যাক কালার না দিয়ে ব্ল্যাক টিন্টেড ইয়ারশেলগুলো দিলে ভিতরের ড্রাইভারগুলো বাইরে থেকে দেখা যেত, যা Webfan Flex U লুকসকে আরও প্রিমিয়াম করতো। নেভারদালেস ইটস স্টিল লুক প্রিটি নাইস। সিলভার কালারের কিছু অ্যাকসেন্ট দেওয়া আছে যা এটাকে একটু ডিফারেন্ট লুক দেয়, বাট ইয়ারশেলটি একটু বাল্কি বিকজ এটাতে ইউজ করা হচ্ছে ডুয়েল ডাইনামিক ড্রাইভার। দুইটা ইয়ারশেল আর টোটাল 4-8 মিলিমিটারের ড্রাইভার রয়েছে, প্লাস ইয়ারশেলটিতে দেওয়া আছে ম্যাগনেটিক ফিচার, সো যখন আপনি ইউজ করবেন না তখন ইজিলি গাড়ি রাখতে পারবেন ইয়ারফোনটি, বাট ম্যাগনেটটা খুব বেশি স্ট্রং না, মোটামুটি কাজ চলে আর কি। ফ্লেক্স ইউর ওয়্যারটি হচ্ছে রেড কালারের সিলিকন ম্যাটেরিয়ালের, ওয়্যারটি খুব বেশি থিনও না আবার থিকও না, মোটামুটি ডিসেন্ট কোয়ালিটিরই ওয়্যার তারা প্রোভাইড করেছে। অবভিয়াসলি ফ্লেক্স ইউর ওয়্যারের কোয়ালিটির সাথে লেনোভোর ইয়ারফোনগুলোর ওয়্যারের কোয়ালিটি কম্পেয়ার করলে অনেক বেটার কোয়ালিটি ফ্লেক্স ইউতে প্রোভাইড করেছে, বাট ওয়্যারটি নেকব্যান্ডের যে পজিশনে অ্যাটাচ করা হয়েছে এই পজিশনটা আমার কাছে বেশ উইয়ার্ড লেগেছে। নর্মালি বেশিরভাগ নেকব্যান্ডেই এই জায়গা থেকে ওয়্যারটা বের হয়, বাট তারা ডিফারেন্টলি থিঙ্ক করেছে, আই ডোন্ট নো ওয়াই, বাট মেইন থিং ইউজে খুব একটা বেশি প্রবলেম হয় না। আর নেকব্যান্ডটির কোয়ালিটি নিয়ে বলতে গেলে নেকব্যান্ডটি ভেরি ফ্লেক্সিবল, সফট, স্কিন ফ্রেন্ডলি অ্যান্ড ভেরি লাইট ওয়েট। আই হোপ লং টাইম গাড়ির উপর রাখতে আপনাদের কোনো প্রবলেম হবে না। লেফট সাইডে আপনি কোনো ফাংশন পাচ্ছেন না, শুধুমাত্র ব্যাটারি ইনসার্ট করা হচ্ছে এইখানে। রাইট সাইডেরটায় ভলিউম প্লাস মাইনাস এবং মাল্টিফাংশনাল বাটন প্রোভাইড করা হয়েছে, এলইডি ইন্ডিকেটর রয়েছে, মাইক্রোফোন রয়েছে, প্লাস চার্জিংয়ের জন্য মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে। বাটনগুলোর কোয়ালিটি আমার কাছে প্রাইস অনুযায়ী মোটামুটি ভালোই লেগেছে, বাট মাইক্রো ইউএসবির জায়গায় অবশ্যই টাইপ সি পোর্ট দেওয়া উচিত ছিল এই প্রাইসে স্পেশালি। ওকে, ওভারঅল বিল কোয়ালিটি নিয়ে বলতে গেলে অবশ্যই আমি বলবো আরও ইমপ্রুভের জায়গা ছিল, যেমন ওয়্যারটি আরেকটু বেটার দেওয়া যেত, প্লাস ওয়্যারের সাথে নেকব্যান্ডের যে কানেকশনটা ওই জায়গাটা আরেকটু স্ট্রং দেওয়া উচিত ছিল। Webfan Flex ইউর এডিশনাল ফিচার নিয়ে বলতে গেলে ইট হ্যাজ নয়েজ রিডাকশন ভার্সন ডিএসপি অ্যান্ড সিবিসি 8.0, অলসো রয়েছে IPX5 সোয়েট অ্যান্ড রেইন রেসিস্ট্যান্ট। তাছাড়া আর কোনো আহামরি কোনো ফিচার দেওয়া হয়নি, অ্যাটলিস্ট এই প্রাইসে তো ফাস্ট চার্জিংয়ের সাপোর্টটা দেওয়া যেত। নাও ফিটিং অ্যান্ড কমফোর্ট। ফিটিং নিয়ে আমার কোনো ধরনের কোনো ইস্যু হয়নি, আপনাকে অবশ্যই রাইট সাইজের ইয়ার টিপসটা চুজ করতে হবে। ডিফল্ট ইয়ার টিপস দিয়ে আমার একটু প্রবলেম হচ্ছিল, আমার ইয়ারে পারফেক্টলি ফিট হচ্ছিল না, সো মেক শিওর টু ফাইন্ড দ্য রাইট ইয়ার টিপস ফর ইউ। নয়েজ আইসোলেশন নিয়ে বলতে গেলে ইয়ারশেলগুলো বড় হওয়ার কারণে বাইরের নয়েজগুলো কানে খুবই কম শোনা যায়, হুইচ ইজ এ ভেরি গুড সাইন। কমফোর্ট ওয়াইজ দিস নেকব্যান্ড ইয়ারফোন ইজ ভেরি কমফোর্টেবল ফর লং টাইম ইউজ। লাইট ওয়েট হওয়ার কারণে কোনো ধরনের কোনো প্রবলেমই হয় না, আপনি যে একটি নেকব্যান্ড ইয়ারফোন পরে আছেন তাও আপনি ফিল করবেন না। নাও কানেক্টিভিটি। Webfan Flex ইউতে ব্লুটুথ ভার্সন লেটেস্ট 5.0 দেওয়া হয়েছে। কানেক্টিভিটিতে আমি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করিনি, ভেরি ইজি টু পেয়ার এবং অটো কানেকশনের স্পিডটা তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর ইনডোর কন্ডিশনে আমি অ্যারাউন্ড 7 থেকে 8 মিটারের মতো স্টেবল কানেকশন পেয়েছি, হুইচ ইজ ডিসেন্ট। নাও দ্য মাইক্রোফোন কোয়ালিটি। সো উইদাউট এনি ফার্দার ডিউ Webfan Flex ইউর মাইক্রোফোনের কোয়ালিটি কী ধরনের তা আমরা চেক করে আসি। এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে Webfan Flex ইউর বিল্ট-ইন মাইক্রোফোন থেকে এবং আমি একদম নর্মাল কন্ডিশনে রেকর্ড করতেছি যাতে আপনারা বুঝতে পারেন ইনডোর কন্ডিশনে এইটার সাউন্ড মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কী ধরনের প্রডিউস করে। অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এইটার মাইক্রোফোনের কোয়ালিটি আপনাদের কী ধরনের লেগেছে। নাও ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি হিসাবে এটাতে দেওয়া হচ্ছে 130 mAh এর ব্যাটারি, যা ফুল চার্জ হতে টাইম নেয় অ্যারাউন্ড 1 hour 40 minutes থেকে অ্যারাউন্ড 2 hours। নেকব্যান্ড ইয়ারফোনটি সিঙ্গেল ফুল চার্জে ব্যাকআপ দিয়ে থাকবে 6 থেকে 7 আওয়ার্সের মতো, ডিপেন্ডিং অন দ্য ভলিউম লেভেল, হুইচ ইজ ভেরি গুড।
Now the most important part and its sound quality. Well, Webfun Flex U neckband ইয়ারফোনটিতে ইউজ করা হয়েছে V-shaped সাউন্ড সিগনেচার। দিস থিং হ্যাজ ভেরি বুমি বেস। ফ্লেক্স ইউর প্রডিউস করা বেস একদম কানের ভিতর গিয়ে লাগে। সোজা বাংলায় বললে অ্যাভারেজ কনজিউমাররা যে ধরনের বেস পছন্দ করে ওই ধরনের বেসই এইটাতে দেওয়া হয়েছে। ডেফিনেটলি এনজয় করবেন এটার বেস আউটপুট। অলসো ইয়ারফোনটি ট্রেবল অ্যান্ড ভোকাল সেকশনটাও বেশ এনজয় করা যায়। ওভারঅল ওয়েবফান ফ্লেক্স ইউর সাউন্ড সিগনেচারে বেশ স্পার্ক ফিল করা যায়, যার কারণে মোস্ট অফ দ্য পিপুল এইটার সাউন্ড এনজয় করবেন। ওকে, ইন মাই ওপিনিয়ন ওয়েবফান ফ্লেক্স ইউতে কিছু ফিচার্স মিস থাকলেও লাইক ফাস্ট চার্জিং, লো ল্যাটেন্সি মোড এগুলা না থাকলেও স্টিল ইটস এ ভেরি গুড অপশন টু বাই ইন দিস প্রাইস। 1300-1400 টাকায় যে সাউন্ড কোয়ালিটি এটা প্রডিউস করে ইটস অ্যামেজিং। ডোন্ট ফরগেট এই জিনিসটাতে রয়েছে টোটাল 4 ড্রাইভার। সো যে সাউন্ড কোয়ালিটি এটা প্রডিউস করে প্লাস যে ধরনের বিল কোয়ালিটি বা ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে, আই থিঙ্ক এই বাজেট আপনার জন্য বেস্ট চয়েস হচ্ছে ওয়েবফান ফ্লেক্স ইউ। অনেকে হয়তো এটার সাথে লেনোভোর নেকব্যান্ডগুলো কম্পেয়ার করতে পারেন। আমি এইখানে বলবো আপনার বাজেট যদি এনাফ থাকে 1200, 1300, 1400 টাকা হয় দেন গো ফর ফ্লেক্স ইউ। আর বাজেট কম থাকলে দেয়ার ইজ নো আদার অপশন, গো ফর লেনোভো। বাট লেনোভো থেকে এইটার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক বেটার। আশা করি ওয়েবফান ফ্লেক্স ইউ সম্পর্কে আপনারা সব আইডিয়া পেয়েছেন। যদি কোনো কিছু মিস করে থাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।